জার্মান শেফার্ড না? হ্যাঁ, এটা এলসিসিয়ান না? জার্মান শেফার্ড। ওই তো জার্মান শেফার্ডই মনে হয়। অরিজিনাল আর ডুপ্লিকেট বোঝার উপায় কি দাদা? দাদা অরিজিনাল আর ডুপ্লিকেট বুঝবো কি করে? অরিজিনাল আর ডুপ্লিকেট পাঁচ থাকবে না, বেরিয়ে থাকবে। মানে যেটা একদম চাপা মুখ সেটা মানে সিজু নয় না, চাপা মুখটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেরি ওটা কিন্তু লাসাই নিজে দেখছেন, সিজু এরা বড় তুলি খুব কিউট, এই জন্য কম দাম চাইছে। ওই জন্য কম দাম চাইছে, ওটা লাসাই। হাস্কির চোখগুলো দেখো, দাঁড়া যাচ্ছে, চল একটু সময় আছে তো। এটা কি? ওটা ডোবারম্যান। ডোবারম্যান? হ্যাঁ, এইগুলো বোধহয় আপনার এই হাস্কিগুলো কি 20-25 না দাদা? 35। এটা কি ফিমেল? মেলটা কি দাম বেশি হয় আরো? এই যে পাউডার দিচ্ছে, দেখেছিস? পাউডার দিলে ঘামটা থাকে না। কেন, কি প্ল্যান? না না, এগুলো খুব লোম, এগুলো 5000 টাকা দাম, ভালো কোয়ালিটি নেওয়া।